কেমন আছো? ভালো আছি। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শরীর ভালো আছে? আমার শরীর ভালো। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? সব আচ্ছা, ঠিকঠাক সব। আচ্ছা, ভালো লাগছে তোমাকে দেখে আজকে, সুন্দর, খুব সুদিন, মানে সিম্পল। মনে পড়ছে শাড়িটার কথা? মনে হচ্ছে আমার দোকানেরই শাড়ি মনে হচ্ছে, হতে পারে অন্য বহু স্টক বেরিয়ে গেছে, মনে রাখা সম্ভব না। স্কুলের স্টুডেন্ট আর টিচারের মধ্যে সেরকম যেমন হয় সেই অবস্থা। কালিদাসের সেই কবিতা মনে পড়ে, সেই তোমার কাপড়েরও সেই একই অবস্থা। ঠিক, আচ্ছা, মনে পড়ে এই আর সেই আসলে তুমি তো কাপড়টাও খুব পরে খুব মানে ইয়ে করছে, এবং অনেকেই চেয়েছে, আমি দিতে পারিনি। দিয়েছি শুধু এই দোকানের নামটাই বলেছি যে যাও তোমরা ওখান থেকে আমাকে, আমার ওপর ভার দিও না। সেই ঠিক আছে। এবারে কি তুমি তো কটন ছাড়া পছন্দ খুব একটা করো না, যেহেতু গরমেই তুমি পরবে টুকটাক এখানে ওখানে যাওয়ার জন্য। কয়েকটা শাড়ি বানিয়েছি, তুমি দেখতে পারো, একটু অন্য ধরনের। দেখো, এটাও হ্যান্ডলুম, এটা সিম্পল শাড়ি, বেশি দামও নয় এগুলো, এই 800-900 থেকে শুরু। এই আঁচল, এটা তোমার বডি, এই পার উইথ ব্লাউজ, কিন্তু শাড়িগুলো খুব কমফোর্টেবল, ভালো। জাস্ট দেখাচ্ছি তোমাকে কয়েকটা। এটাও দেখো, এটাও দেখো, খুব সুন্দর। এটা এগুলো কোথাকার করেছিল? সাউথের ওই যে চেরালা কটন যেগুলো বলো সেই। আচ্ছা, এটা হচ্ছে তোমার বডিটা, বডি কালার খুব সুন্দর, তোমার পছন্দের। আর এটা হচ্ছে আঁচল, পাড়টা এরকম টেম্পল করা। আর একটাও এটা আছে, এটা ওটা যেমন পাড়টা টেম্পল, এটা তেমন পাড়টা হচ্ছে এরকম কাজ করা, সব সুতোর কাজ কিন্তু। আর ছোট ছোট বুটি দেওয়া। আঁচলটা সিম্পল, সেরকম কিছু না, এটা ছোট উপরের কোমরের। এটা আর একটা দেখো, আজরাকের একটা শাড়ি বানিয়েছি, দেখাচ্ছি, তুমি যে কোনো পছন্দ করো। কোন শাড়িটা তোমার পছন্দ বলবে, আমি দেখাচ্ছি। এটা হাফ। মানে কাপড়টা কিসের? কাপড়টা একটা সুতো সিল্ক, একটা সুতো কটন, কটন সিল্ক বলে। তা এটা হচ্ছে কিন্তু হাতের তৈরি, আজরাকের হাতে তৈরি। এটা মানে হচ্ছে ইন্ডিগো দিয়ে করা। আর কোনটা পছন্দ তোমার বলো, এই টেম্পল বর্ডারটা না এইটা, কোনটা বেশি ভালো? ওই কালারগুলো তো নিয়েছি। মানে একটু কি অন্য টাইপ দেখতে চাও? অন্য একটা দেখো, এই তো এইটা দেখো না, এটা দেখো না, এটা একটা দেখো। হ্যাঁ, এটা হচ্ছে টেম্পল বর্ডার, একটা তসর, বডিটা তসর, আর এটা ইয়েলো। এটার আর একটা কালার আছে, একটা নীল বর্ডার, একটা ইয়েলো বর্ডার। না ভালো, ভালো না? স্টক ভালো, ঘুরে ঘুরে আসি ওই জন্য। এই খ্যাপা খুঁজে পেরে পরশপাত্র কখন শোনা হয়ে গেছে জানা নেই, ও খুঁজেই যাচ্ছি, সেই অবস্থা। ঠিক আছে, একটু বিল করে দিতে। ওকে।